আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমরা অতিরিক্ত এক্সাইটেড হয়ে যাওয়া আর কি। আজকে আমরা চ্যালেঞ্জ করতেছি একবারে ঝাল করে দেখেন, একবারে মানে ঝালে অতিরিক্ত ঝাল দিয়ে ফেলছি। একটু ঝাল ঝাল অনেকে কমেন্ট করে, সুলতান ভাই বারবার খেলে লেখা দেন স্পাইসি, ভাই আজকে মানে টু স্পাইসি হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু তেলাপিয়া মাছ, আর এই রান্নাটা করছে একজন স্পেশাল শেফ সুলতান ভাইয়া। আমি করছি, কিন্তু বলছিলাম না যে রান্না করলে খিদা কমে যায় বা খাওয়ার এরকম ইচ্ছা থাকে না, ওরকম মাছ কইতেছে না। কারণ হচ্ছে মাছ রান্না করতে তেমন সময় লাগে না। হ্যাঁ, আর হচ্ছে ওই যে ডিম আবারও মানে নিচে ঠিকই, কিন্তু অর্ধেক অর্ধেক করে হাফ হাফ করে দুইটা, মানে মোটমাট দুইটা ডিম আর কি। হ্যাঁ, আর হচ্ছে এই যে ঝোল আছে এখানে, একবারে ঘন ঝোল, কারণ হচ্ছে এটা একবারে মানে কষাইতে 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 এটা যে গ্রান নুডজান বলতেছ, ঠিক না? অস্থির। ওকে, তো চ্যানেল শুরু করে দিই। ওকে, আজকে কিন্তু পানিশমেন্ট থাকবে। আর ভাই, যেহেতু আমি মাছ চ্যালেঞ্জ জিততে পারি না, যদি কোনো মতে আমি একবার কাছাকাছি যাই, মানে একবার টাইটে হয়ে যায়, তাহলে ভাই আমার জিতে দিয়েন, ঠিক না নুরজান? ওই কয়েছেন মানে এরকম করে উৎসাহ দেয় না, তাহলে তো আপনারা তো দিবেন না। ঠিকই তো আছে। আচ্ছা যা, ওকে, তাহলে চ্যালেঞ্জ শুরু করি। হ্যাঁ, ওকে, ওকে, 1 2 3 স্টার্ট। দাঁড়া দাঁড়া দাঁড়া, গান বাজতেছে, এটা যাই লুক। ওকে ওকে ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি ওয়ালা বাতিল্লাহ। আল্লাহ রাসূল। ডিমটা না ভাই, হাঁসের ডিম, একবার ক্রিম ক্রিম। আচ্ছা, মরিচকে সব খাইতে হইবে ওরে তুই। আজও রান্নার জন্য মজা খাওয়ার জন্য থ্যাংক ইউ। নুরজান, সত্যি একটা কথা বল, তুই তোর লাইফে এত সুন্দর তেলাপিয়া মাছ কখন খাইছিস? ভাই, আমার হয়তো ওই শেফ হয় লাগবে। ইউটিউব শেফ।
ঝোল অতিরিক্ত বেশি নিয়ে নিয়েছি। জিততে গেছি। কি হয়েছে? আগেই বলছি ভাই, আমি যদি একটু কাছাকাছি যাই কোনো মতে আমার আপনারা জিতেই দিবেন। জিতছেন আপনি? তো নুরজান আজকে আমার জিতেই দিছে। জিতছেন? জিতনি? হ্যাঁ জিতেছেন। সত্যি জিতনি? হ্যাঁ। হ্যাঁ। ভিডিও দেখে আসেন কে জিতেছে। দারুন দারুন। প্রায় সমান সমান তো হইছি। আমি একজন দেখাইছি সমান হয়েছে। কি আনন্দ। আরে ভাই কি যে মজা হয়েছে রে। নুরজান বলতেছি জানেন, আর মনে বাতলা দিতে পারতাম না আসলে। ঝোলের কালারটা যেমন মানুষ ধরে দেখিয়া এবারে খাইতে পারতাম, যারা আফসোস করবে। আমি জানি যে শাস্তি রাতের মধ্যে আছে, কারণ হাত এরকম করে টানা করে আছে, এরকম করে কেন কেন দেখাবো আজকে ধর আপনি মুখে চোখ নেই হেডে তার কপাল ভাগ্য কি এই যে মাস্ক, চোখের মাস্ক। ও এক মাস্ক দেওয়া এমন এক ভুল করছি রে ভাই, পড়তে দিন গেলে ভাই আজকে যে শাস্তিটা হবে। হ্যাঁ এই মাস্ক না তো মাস্ক, মাস্ক দেখি এককালে কি কি বুঝিনি ও শাস্তি দিক কে আল্লাহ জানে ভাই কোন অঘটন আবার সারা দুইয়া কি রে দেখেন কি ডাইল বেটা কি কোন ভাই সরিষা ওর 7-8টা দেব। আল্লাহ হ্যাঁ বিলিতরা বসে এক চামচ দেব, বেশি দিব না। কি বুকা না গদি এমন করতেছে সব ইবেলি এক চামচ, তুই তো সব চাইলে এটার মধ্যে লইতে পারবি।
না একটু কি দেন, বেশি দেবে না। তুই কি করবো এটা? ওরে তো না। এই যে, এই। না কি করবো এটা তারপরে? আমি জিজ্ঞেসি তো সেটা কইছি আমি। আল্লাহ, তুই আমার আর কইতি? দেখছেন ভাই, এটা চিন্তা করছে, এটা জিনিস কমু কি হুদা খেয়ে নেই? এই এখন রোদ দেখতে কেমন দেখাইতেছে রে ভাই। মিক্স করা হয় না দিক দিয়ে। আমি কষ্ট পাই মনে মনে, মনে মনে কষ্ট পা। মনে মনে কষ্ট কম কম, মনে মনে কষ্ট পাই যাম কম। খান খাবো, খান, খুবই মজা না? খুবই মজা, টেস্ট। খান খান খান। সবাই বলেন না বারবার সুলতান ভাই খালি ওজোয়াব দেন, ওজোয়াব দেন। আমার কাছে কোনো কিছু ব্যাপারই না। এটা দিয়ে একবারে বসন্তকালে না কোন কালে জানি না, ওই যে আম হয় না কচি কচি, আমাকে ছোট ছোট এতটুকু এতটুকু আম, ওই আম বানায় খেতে আহারে। চারিদিকে বাতাস, সাথে আপনার ওই গ্রান্ডা চলে যাবে, গ্রান্ডা যাবি গিয়ে। আমি একটু রোমান্টিক কথা বলতে চাইতেছিলাম। আমের দিন আসতেছে। আমার দাও কি খাওয়াইতেছে? ওকে ভাই, আমার বাবার সামনে, বাবা এটা তো আল্লাহ জানে কেমন লাগবে। লারা দিলেন, লারাও দিয়ে এলো। মেসে জমি রয়েছে। ওকে, খুশি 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 খুশি। আমি না খুশি করতে করতে আর হালান না, খুশি করতে হালাই নেই। ভালো হয়েছে। দেখে দেখে নাক দিকে আসবে রে বাবা। বাবা এরকম করলেন কে? কারণটা কি? কারণটা কি? ও দেও তো পানি, পানি দেও। ও করলেন কা, ও না করলে দিতাম। জির মধ্যে কেমন জানিস এরকম করতেছে, খাইয়ে খাইয়ে যায়। জিরে জিরে ইনকার জিরে লারা দেন করে। এটা কোনো ব্যাপারই না ভাই, আস্তে আস্তে ভাত খাই, আস্তে আস্তে। এটা কোনো ব্যাপারই না। রাখতে দেব জি বাবাই, বাবাই বলো লাইক দেন, লাইক দেন ভাই প্লিজ। আব্রাহিম বলছে, আব্রাহিমের গায়ে একটু ময়লা টলা আছে, দুষ্টম খুশি তো অনেকক্ষণ ধরে, এই জন্য সামনে আনলাম না। বাবাই চুমু দেবো, হাতে একটু চুমু দেবো। মাশাল্লাহ, সবসময় দিবা। হ্যাঁ, শাস্তিটা দিয়ে কি আমি কি খুশি হচ্ছি? আমি কি পাই না তুমি, হ্যাঁ তুমি সান্ত্বনা পাইয়ে গেছো। শাস্তি খুবই মারাত্মক হয়েছে, এখন জানি না পরে কি হবে। এখন আপাতত গলার মধ্যে চলতেছে, আর হচ্ছে পেটের মধ্যে কেমন জানি একটু গুড়গুড় গুড়গুড় করতেছে, কিছুই হয় নাই। ওরা যাইয়ে ভাতে লাগে মিক্স হইতে হবে। এই আসলে কষ্ট হইতেছে বাড়িতে, না আসলে কেমন করতেছে গলার মধ্যে। আল্লাহ জানে ভাই, এটা এটা খাইলে মনে হয় যে গরম টরম লাগতে পারে শরীর, ঠিক না? কি হবে জানি না ভাই, আমি খেলে উল্টো পাল্লা কথা কইতেছি। আল্লাহ জানে এর ফলাফল কি হইতে পারে। এই সেটটা চলতেছে কেমন জানি এখানে। ভিডিও করবো, আচ্ছা করবো আবার। আচ্ছা আমরা তাহলে আব্রাহিমকে নিয়ে একটা ভিডিও করবো, স্পেশাল ভিডিও হবে। হ্যাঁ, ওটা ওটা একটু সুইট যত খাবার আছে না, সুইট টাইপ যত খাবার, সুন্দর সুন্দর খাবার, এসব নিয়ে একটা চ্যালেঞ্জ করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। ওই সবসময় তো এখন তো দাঁতের তাদের স্পিড স্পিড খাইতেছি না, একদিন হ্যাঁ বা প্রতি মাসে একটা দিন শুধু আব্রাহিম থাকবে, নুরজান থাকবে, আমি থাকবো, আমরা তিনজনে মিলে বসে বসে খেলে আরাম করে খাবো। হ্যাঁ, একদিন মানে এক মাসে একটা, তো এই মাসেও একটা হবে ইনশাল্লাহ, এক শেষের দিকে। প্রতি মাসের 1 তারিখ যান, ঠিক আছে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, প্রতি মাসের 1 তারিখ একটা ভিডিও থাকবে এমন যে আমরা একটু মানে আরাম করে খাবো। বাবা আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ। আব্রাহিম সব ফেলে দেবে। হ্যাঁ বাবাই বলো বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখো ইনশাল্লাহ।